গিয়েছিলাম মাংস চুবার। সেখান থেকে আসার সময় একটা ঘন্টা জবা গাছ থেকে তার 4টে ডাল আর একটা ইনডোর প্ল্যান্ট নিয়ে এসেছি। প্রথমে ডালগুলোকে কেটে নিলাম, তারপর অ্যালোভেরা কেটে নিয়ে ডালের কাটা অংশগুলোকে অ্যালোভেরার মধ্যে দিয়ে এই যে ছিদ্র করা কৌটোটা দেখছো, এতেই ভাবছি গাছটা বসাবো। তাতে সবজি খোসা দিয়ে গাছটা বসিয়ে দিলাম। গাছটা বসাতে বসাতে বৃষ্টি চলে এলো, তাই তোমাদের দেখাতে পারিনি। আর এই যে ইনডোর প্ল্যান্টটা দেখিয়েছিলাম, ওটা একটা বোতলে জল দিয়ে তাতেই বসিয়ে দিয়েছি। গাছটা 2 দিন পর দেখাচ্ছি, দেখো তাতে একটা ফুলও ফুটেছে। আর এই যে আমার পর্তুলিকা গাছগুলোতেও কত ফুল ফুটেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।